हेलो डियर स्टूडेंट वेलकम बैक टू सुभजीत एकेडमी। तो तुम्हारे हम कमप्लेक्स नम्बर आज के प्रैक्टिस सेट हम थ्री हम कर देखो कि द वैल्यू अफ एट फाइंड करते दिए। ओके तो ये जो पार्टा आई पार्टा के एक सिम्प्लीफाई कर सिम्प्लीफाई करार आगे पार्टा एक ख्याल कर देखो अंगेलटा कत दिए टू पाई बाई नाइन। अच्छा तो ये देखिए टू पाई बाई नाइन ये जो डिग्री कन्वर्ट करी पाई मान कत है 180 डिग्री। ओके तो टू इंटू 180 डिग्री बाई नाइन आछे तार माने नाइन साथे जदि एटा काटे कत है 20 डिग्री तार माने टू इंटू 20 डिग्री मैं ये 40 डिग्री। ओके और एक भालो करे एखानटा एक ख्याल करबे जे ऑयलर फॉर्मे कि थाके रियल पार्टे कि थाके कॉस थाके इमेजिनरी पार्टे साइन थाके किन्तु एखाने उल्टो दिएछे रियल पार्टे कि दिएछे साइन दिएछे तो इमेजिनरी पार्टे आमाके कि दिएछे कॉस दिएछे तो आमाके एटाके कन्वर्ट करते हबे। ओके तो ई 40 डिग्रीटाके आमरा हच्छे कि लिखते पारी 90 डिग्री माइनस 50 डिग्री लिखते पारी। ओके 90 डिग्री माने कत है पाई बाई टू। ओके और 50 डिग्री माने हच्छे कत लेखा जाए 10 डिग्री माने पाई बाई 18 लेखा जाए तो 50 माने एटाके 5 पाई बाई 18 लेखा जाए। ओके तो आमरा 2 पाई बाई 9 के आमरा एई भावे हच्छे रिप्रेजेंट करते पारी एटा कि हेल्प करबे देखो तो आमी हच्छे फार्स्टे कॉस अफ 2 पाई बाई 9 एई भ्यालुटा हच्छे फाइंड कर दी। ठीक है तो ये कि लिखते पड़ी कॉस टू पाई बाई नाइन जगह कि लेखा जाए ये दिए रिप्लेस करा जाए तो यह देखो पाई बाई टू माइनस फाइव पाई बाई 18 थाकछे। ओके तो देखो कि 90 डिग्री माइनस थीटा कॉस अफ 90 डिग्री माइनस थीटा कि दे दे साइन दिए दे। ठीक है तो ये हे साइन अफ 5 पाई बाई 18 होबे। ओके सिमिलारलि जे साइन आछे साइन अफ 2 पाई बाई 9 ओके এটাকে আমরা কি লিখতে পারবো এটা হয়ে যাবে cos অফ 5 পাই বাই 18। ওকে তো এই ভ্যালুগুলো এখানে হচ্ছে রিপ্লেস করে দেখা যাক কি আসছে তো 1 প্লাস কি আছে sin 2 পাই বাই 9 তো sin 2 পাই বাই 9 কে কি লেখা যায় cos 5 পাই বাই 18। ওকে প্লাস কি রয়েছে i cos cos 2 পাই বাই 9 টাকে কি লেখা যায় দেখো হচ্ছে sin 5 পাই বাই 18। ओके और डिनोमिनेटर देखो हे कि रही डिनोमिनेटर 1 प्लस साइन 2 पाई बाई 9 आछे तो साइन 2 पाई बाई 9 के आमरा हे कि लिखब कॉस 5 पाई बाई 18। ओके और माइनस एखाने देखो आई ए कॉस 2 पाई बाई 9 टाके आमरा हे कि लिखब साइन 5 पाई बाई 18। ओके तो एबार आरो दुटो ट्रिकोनोमेट्रिक फर्मुला एखाने यूज होबे 1 प्लस कॉस 2 थीटा एटा माने कि दे 2 कॉस स्क्वायर थीटा। ओके तो ए फर्मुलाटा यूज होबे आरेकटा फर्मुला यूज होबे सेटा होच्छे साइन 2 थीटा। ओके कि हय आमार 2 साइन थीटा इंटू कॉस थीटा। ओके ए दुटो फर्मुला यूज करब तो ए पार्टटा होच्छे देखो 1 प्लस कॉस थीटा। ओके तो एटा कि होबे 2 कॉस स्क्वायर थीटा बाई टू माने अंगेलटा बाई टू हो जाए तार माने एटा कत होबे 5 पाई बाई 36 हो जाए। ठीक है और ये पार्टटा के देखो साइन एटा काइंड अफ 2 थीटा ओटाके कि लेखा जाए 2 साइन थीटा इंटू कॉस थीटा तार माने एटाके लेखा जाए 2 साइन अफ 5 पाई बाई 36। ओके इंटू कॉस 5 पाई बाई 36। ओके सिमिलारलि हे तलार पार्टा के करब तलार्टा देखो 1 प्लस कॉस थीटा मैंने 1 प्लस कॉस 2 थीटा कि है 2 कॉस स्क्वायर थीटा। ठीक है तो ये हे कि दिए पाए हमें 2 कॉस स्क्वायर 5 पाई बाई 36। ओके और ये पार्टा हे हो जाए खाली माइनस एट साइन 5 पाई बाई 36 इंटू कॉस 5 पाई बाई 36। এবার দেখো ওপর থেকে আর তলা থেকে না আমি হচ্ছে 2 cos 5 পাই বাই 36 এটা কমন নিতে পারি। ওকে এটা যদি কমন নিই তাহলে দেখো ওপরে কি থাকছে ওপরে থাকছে cos 5 পাই বাই 36। ওকে প্লাস i sin 5 পাই বাই 36 এটা হচ্ছে থাকছে। সিমিলারলি হচ্ছে ডিনোমিনেটর থেকে আমরা কি কমন নেব 2 cos 5 পাই বাই 36টা হচ্ছে কমন নিচ্ছি। ওকে তাহলে দেখো এখানে কি থাকছে তো এখানে যদি হচ্ছে কমন নি সেম এখানে হচ্ছে দেখো cos
फाइव पाई बाई थार्टी सिक्स ओके माइनस आई साइन फाइव पाई बाई थार्टी सिक्स थाकछे ओके तो ये पार्टा कैंसल आउट हो जाए टू टू कैंसल आउट हो जाए এটাকে যদি আমরা অয়েলার ফর্মে লিখি তো এটাকে দেখো অয়েলার ফর্মে কি লেখা যায় অ্যাঙ্গেলটা কি আছে ফাইভ পাই বাই থার্টি সিক্স তো এটাকে কি লেখা যায় ই টু দি পাওয়ার আই ফাইভ বাই ফাইভ পাই বাই থার্টি সিক্স ওকে আর এই তলার ফর্মটা হচ্ছে এটাকে কি লেখা যায় অয়েলার ফর্মে ই টু দি পাওয়ার আই মাইনাস ফাইভ পাই বাই থার্টি সিক্স ওকে আর এটা ডিভাইড আছে এটা যদি ওপরে উঠে ওপরে উঠলে এটা হচ্ছে কি হয়ে যাবে পাওয়ারটা প্লাসে হয়ে যাবে তার মানে এটা থাকবে ফাইভ পাই বাই থার্টি সিক্স ইনটু ই টু দি পাওয়ার আয়োটা ফাইভ পাই বাই থার্টি সিক্স থাকবে এবার পাওয়ারটা হচ্ছে কি আছে দুটো টার্ম প্রোডাক্টে আছে তো পাওয়ারটা হচ্ছে আমার কি হয়ে যাবে অ্যাড হয়ে যাবে তো পাওয়ারটা অ্যাড যদি করি আয়োটাটা যদি হচ্ছে কমন নিই নি তো এখানে অ্যাড করলে দেখো আমরা হচ্ছে টেন পাই বাই থার্টি সিক্স পাবো ওকে তো টেন পাই বাই থার্টি সিক্স মানে এটা হচ্ছে ফাইভ পাই বাই এটা হচ্ছে আমার এইটিন লেখা যাচ্ছে ওকে তো এটা আমায় কী দিচ্ছে ই টু দি পাওয়ার আয়োটা ফাইভ পাই বাই এইটিন রিটার্ন করছে দেখো এবার মানে এই পার্টটাকে সিম্পলিফাই করে আমরা কী পেলাম এটা এর হোল টু দি পাওয়ার কত আছে থ্রি তো দেখো ই টু দি পাওয়ার আয়োটা ফাইভ পাই বাই কত আছে আমার এইটিন এর হোল টু দি পাওয়ার কত আছে থ্রি তো থ্রিটা কী হয়ে যাবে পাওয়ারে প্রোডাক্ট হয়ে যাবে তো ই টু দি পাওয়ার যদি প্রোডাক্ট হয় থ্রির সাথে এইটিন কেটে কত দেবে সিক্স তো আমরা পাচ্ছি দেখো ফাইভ পাই বাই সিক্স ওকে এটা অয়েলার ফর্মে এটাকে কী লেখা যায় কস ফাইভ পাই বাই সিক্স ওকে প্লাস আই সাইন ফাইভ পাই বাই সিক্স ওকে এবারে এই ফাইভ পাই বাই সিক্স অ্যাঙ্গেলটাকে একটু চেঞ্জ করছি মডিফাই করছি তো এটা দেখো কী লেখা যায় এটা পাই মাইনাস পাই বাই সিক্স লেখা যায় ফাইভ পাই বাই সিক্সকে লিখলাম সিমিলারলি এখানেও করবো আই সাইন অফ পাই মাইনাস কী থাকছে এটা পাই বাই সিক্স থাকছে ওকে তো এই অ্যাঙ্গেলটা হচ্ছে কত দেয় এটা হচ্ছে নাইনটির ইভেন প্রোডাক্ট আছে মানে হচ্ছে কসই দেবে এটা হচ্ছে কস কত হয়ে যাবে পাই বাই সিক্স কিন্তু কোন কোয়াড্রেন্টে আছে এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে আছে তো হচ্ছে এটা কী দেবে কসটা আমার নেগেটিভ হবে ওকে সিমিলারলি এটা হচ্ছে আই সাইন তো এটা হচ্ছে কী দেবে আমার পাই বাই সিক্স দেবে এটা সেকেন্ড কোয়াড্রেন্টে আমার সাইন কি পজিটিভ তো এটা পজিটিভ তো রইল তো কস পাই বাই সিক্স মানে পাই বাই সিক্স মানে হচ্ছে কত হচ্ছে থার্টি ডিগ্রি তো কস থার্টির ভ্যালু কত হয় রুট থ্রি বাই টু ওকে আই এটা হচ্ছে সাইন থার্টি ডিগ্রি সাইন থার্টি ডিগ্রি কত হয় হাফ তো দেখো কোন অপশানটা হচ্ছে মিলছে এখানে মাইনাস রুট থ্রি বাই টু মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস আয়োটা বাই টু তো অপশান হচ্ছে সি কারেক্ট ঠিক আছে চলো নেক্সট প্রবলেমে যাওয়া যাক ঠিক আছে দেখো নেক্সট প্রবলেম কী বলেছে জেড ওয়ান অ্যান্ড হচ্ছে জেড টু আর কমপ্লেক্স নাম্বার সাচ দ্যাট রিয়েল পার্ট অফ জেড ওয়ান ওকে ইকুয়ালস টু মড অফ জেড অফ ওয়ান মাইনাস ওয়ান ওকে মানে সিমিলারলি হচ্ছে রিয়েল পার্ট অফ জেড টু এটার ইকুয়াল বলে দিয়েছে দেন দুটো কমপ্লেক্স নাম্বারের আর্গুমেন্টেরটা বলে দিয়েছে ডিফারেন্সের আর্গুমেন্টটা বলে দিয়েছে পাই বাই সিক্স দেন ইমেজিনারি অফ জেড ওয়ান প্লাস জেড টু আমায় ফাইন করতে হবে ঠিক আছে তো জেড ওয়ান আর জেড টু কী বলেছে কমপ্লেক্স নাম্বার তো কমপ্লেক্স নাম্বার ধরে নিই জেড ওয়ানটাকে ধরে নিই এক্স ওয়ান প্লাস আই ওয়াই ওয়ান ঠিক আছে আর জেড টুটাকে হচ্ছে ধরে নিই এক্স টু প্লাস আয়োটা ওয়াই টু ঠিক আছে যেখানে এক্স ওয়ানটা হচ্ছে রিয়েল পার্ট হচ্ছে ওয়াইটা হচ্ছে ওয়াই ওয়ানটা আমার হচ্ছে ইমেজিনারি পার্ট তো রিয়েল পার্ট অফ জেড ওয়ান তো আমায় কী বলেছে রিয়েল পার্ট অফ জেড ওয়ান ওকে ইকুয়ালস টু কী বলেছে মড অফ জেড ওয়ান মাইনাস ওয়ান তো রিয়েল পার্ট অফ জেড ওয়ান রিয়েল পার্ট কোনটা এক্স ওয়ান তো এক্স ওয়ান দিয়ে রিপ্লেস করে দিলাম আর এই পার্টটাতে হচ্ছে জেড ওয়ান মানে কত এক্স কী ধরেছি এক্স ওয়ান প্লাস আয়োটা ওয়াই ওয়ান ঠিক আছে তো আমি রিয়েল পার্টটাকে এক জায়গায় করে দিলাম মাইনাস ওয়ানটাকে এখানে আনলাম আর আয়োটা ওয়াই ওয়ানটাকে এখানে লিখলাম ঠিক আছে তো এবার দেখো এক্স ওয়ান এই পার্টটা এর মড মানে কী হবে রিয়েল পার্টের স্কোয়ার প্লাস রিয়েল পার্টের স্কোয়ার প্লাস ইমাজিনারি পার্টের স্কোয়ার ওকে এবার বোথ সাইডে হোল স্কোয়ার করে দিচ্ছি বোথ সাইডে হোল স্কোয়ার করলে এখানে কী পাবো এক্স ওয়ান স্কোয়ার ইকুয়ালস টু এটাকে হোল রুটটা ভ্যানিস হয়ে যাবে আর এই পার্টটাকে যদি স্কোয়ার করি কী পাবো এক্স ওয়ান স্কোয়ার মাইনাস টু এক্স ওয়ান ওকে প্লাস ওয়ান আর প্লাস ওয়াই ওয়ানে
स्क्वायर तो ये देखो एक्स वन स्क्वायर हम कैंसिल आउट हो जाए तो हमें एखान फाइनली पाची वाई वन स्क्वायर प्लस वन इक्वल्स टू टू एक्स वन ओके এইটা পেলাম। সিমিলারলি দেখো আরেকটা হচ্ছে কন্ডিশন বলে দিয়েছে, আরেকটা কন্ডিশন হচ্ছে কি বলে দিয়েছে, রিয়াল অফ জেড টু ওকে ইকুয়ালস টু কি বলেছে মড অফ জেড টু মাইনাস ওয়ান। সেম ওয়েতে এখানে সলভ করব, রিয়াল অফ জেড টু হচ্ছে কত আমরা ধরেছি এক্স টু, ঠিক আছে তো এক্স টু ওকে। আর এইখানে পার্টে হচ্ছে জেড টু মানে সেম রিয়াল পার্টটাকে আলাদা করে দিচ্ছি আগেরটার মতো, আই ওয়াই টু হয়ে যাবে খালি এটা ওকে। তো এখানে কি করব মড আছে তো কি হবে এটা রুট ওভার অফ রিয়েল পার্ট স্কোয়ার প্লাস ইমাজিনারি পার্ট স্কোয়ার ওকে। এবার বোথ সাইডে হোল স্কোয়ার করে দেবো তো কি পাচ্ছি দেখো, আর এটাকে ডিরেক্ট স্কোয়ার করে লিখছি তো রুটটা ভ্যানিশ হয়ে যাবে, তো এটা কি হবে এক্স টু স্কোয়ার মাইনাস টু এক্স টু প্লাস ওয়ান ওকে, টু এক্স টু প্লাস ওয়ান প্লাস ওয়াই টু স্কোয়ার ওকে। তো এখান থেকে দেখো এক্স টু স্কোয়ার হচ্ছে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, আর এখান থেকে পাচ্ছি ওয়াই টু স্কোয়ার প্লাস ওয়ান ইকুয়ালস টু টু এক্স টু ওকে। তো এটা আমার হচ্ছে ইকুয়েশন ওয়ান, এটা আমার হচ্ছে ইকুয়েশন টু। তো আমরা কী করছি এই ওয়ান থেকে না টুকে হচ্ছে সাবস্ট্রাক্ট করে দিচ্ছি, ওয়ান মাইনাস টু, ওয়ান মাইনাস যদি টু করি তো দেখো লেফট সাইডে কী আছে এটা স্কোয়ার প্লাস ওয়ান, এর সাথে মাইনাস করছি কাকে এটাকে, তো করা যাক ওয়াই টু স্কোয়ার ঠিক আছে প্লাস ওয়ান মাইনাস হলো ইকুয়ালস টু এখানে কী থাকছে টু এক্স ওয়ান মাইনাস টু এক্স টু ওকে। এবার যদি ব্র্যাকেটটা ওপেন করি দেখো ওয়ান ওয়ানটা হচ্ছে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, আর এখানে দেখো কী থাকছে ওয়াই ওয়ান স্কোয়ার মাইনাস ওয়াই টু স্কোয়ার, এখান থেকে যদি টুটা কমন নিয়ে নিই তাহলে এখানে কে থাকছে এক্স ওয়ান মাইনাস এক্স টু ওকে ঠিক আছে। আর কী কন্ডি আমায় কী ফাইন্ড করতে বলেছে, আর ওদের একটা রিলেশন বলে দিয়েছে কি আর্গুমেন্ট অফ জেড ওয়ান মাইনাস জেড টু কত আমার পাই বাই সিক্স। চলো নেক্সট স্লাইডে হচ্ছে করা যাক, আর্গুমেন্ট অফ আমায় কী বলে দিয়েছে জেড ওয়ান মাইনাস জেড টু কত বলে দিয়েছে পাই বাই সিক্স বলে দিয়েছে ঠিক আছে। তো জেড ওয়ান আমরা কত ধরেছিলাম এক্স ওয়ান আয়োটা ওয়াই ওয়ান ঠিক আছে, জেড টু আমরা হচ্ছে কী ধরেছিলাম এক্স টু প্লাস আয়োটা ওয়াই টু। তো জেড ওয়ান মাইনাস জেড টু হচ্ছে যদি হচ্ছে করি তো আমরা কী পাবো ডিরেক্ট লিখছি রিয়েল পার্টটাকে আলাদা করে দেখো কী পাবো এক্স ওয়ান মাইনাস এক্স টু পাবো ওকে প্লাস আয়োটা ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু পাবো ওকে। এর আর্গুমেন্ট তার মানে এই পার্টটা রিয়েল পার্ট কোনটা, এটা হচ্ছে রিয়েল পার্ট ওকে, আর এই পার্টটা হচ্ছে আমার কি ইমাজিনারি পার্ট। এর আর্গুমেন্ট তো আর্গুমেন্টটা যদি আমরা হচ্ছে থিটা ধরে নিই তাহলে কী হবে ট্যান ইনভার্স কী হয় ইমাজিনারি পার্ট বাই রিয়েল পার্ট। তো ইমাজিনারি পার্ট এখানে কী আছে ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু বাই রিয়েল পার্ট, রিয়েল পার্ট কত আছে এক্স ওয়ান মাইনাস এক্স টু ওকে। এটাই আমায় কত বলে দিয়েছে পাই বাই সিক্স, এই আর্গুমেন্টটাই বলে দিয়েছে। তো এটা পাই বাই সিক্স ইকুয়ালস টু কী আসছে আমার ট্যান ইনভার্স ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু ওকে বাই এক্স ওয়ান মাইনাস এক্স টু। ট্যানটাকে এদিকে নিয়ে এলে কী হবে এটা হচ্ছে ট্যান পাই বাই সিক্স হয়ে যাবে এদিকে এলে, তো ট্যান পাই বাই সিক্স ওকে ইকুয়ালস টু কী পাচ্ছি ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু বাই এক্স ওয়ান মাইনাস এক্স টু ওকে। তো ট্যান পাই বাই হচ্ছে সিক্স কত হয় ট্যান হচ্ছে থার্টি ডিগ্রি, ট্যান থার্টি ডিগ্রি কত হয় ওয়ান বাই রুট থ্রি। এবার এই যে ভ্যালুটা না এটা বার দেখো আমরা হচ্ছে বার করে নিয়েছি এই পার্টটাকে আর টু সিম্পলিফাই করা যায় দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তো কী হবে এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি ওকে, এটা টু এক্স ওয়ান মাইনাস এক্স টু। আমার কী ভ্যালু লাগবে আমার ভ্যালু লাগবে ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু বাই এক্স ওয়ান মাইনাস এক্স টু। তো তো এখান থেকে দেখো এটাকে যদি কী করি এই টার্মটাকে যদি এই টার্মের তলায় নিয়ে আসি আর এই টার্মটাকে যদি এখানে রাইট সাইডে পাঠিয়ে দিই তাহলে দেখো কী লেখা যায় ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু ওকে বাই এক্স ওয়ান মাইনাস এক্স টু ইকুয়ালস টু টু বাই দেখো এই পার্টটা রাইট সাইডে চলে আসবে তো ডিভাইডে হয়ে যাবে তো ওয়াই ওয়ান প্লাস ওয়াই টু থাকবে ওকে। তো এই ভ্যালুর জায়গা আমরা কি সাবস্টিটিউট করে দেবো এটাকে সাবস্টিটিউট করে দেবো, চলো এই ভ্যালুর জায়গা ওটাকে সাবস্টিটিউট করে দিই তো কী পাচ্ছি ওয়াই ওয়ান প্লাস ওয়াই টু ঠিক আছে। তো এখান থেকে দেখো ওয়াই ওয়ান প্লাস ওয়াই টু এর ভ্যালু কত পাচ্ছি টু রুট থ্রি এর ইকুয়াল
ঠিক আছে আমায় কি ফাইন্ড করতে দিয়েছে আগের ম্যাথসটা দেখো কি বলেছে ইমাজিনারি পার্ট অফ জেড ওয়ান প্লাস জেড টু ওকে তো জেড ওয়ান তো এটা ধরেছিলাম জেড টু এটা এবার জেড ওয়ান প্লাস যদি হচ্ছে আমরা জেড টু করি ওকে তো কি আসবে এক্স ওয়ান প্লাস এক্স টু ওকে আয়োটা ওয়াই ওয়ান প্লাস ওয়াই টু তার মানে ইমাজিনারি পার্ট কত ওয়াই ওয়ান প্লাস ওয়াই টু ইমাজিনারি পার্ট অফ জেড ওয়ান প্লাস জেড টু ওকে এটা কি হচ্ছে ওয়াই ওয়ান প্লাস ওয়াই টু দিচ্ছে তো ওয়াই ওয়ান প্লাস ওয়াই টুর কত ভ্যালু পেলাম টু রুট থ্রি তাহলে এর ভ্যালু কত হয়ে গেল টু রুট থ্রি ওকে তো দেখো কোন অপশানটা হচ্ছে কারেক্ট যাচ্ছে আমার হচ্ছে অপশান এ কারেক্ট ঠিক আছে চলো নেক্সট প্রবলেমে যাওয়া যাক দেখো নেক্সট প্রবলেম কি বলে দিয়েছে ইফ এ অ্যান্ড বি আর রিয়েল নাম্বার সাচ দ্যাট এইটা যেখানে হচ্ছে আলফার ভ্যালু হচ্ছে এত দেন এ প্লাস বি তোমায় ফাইন্ড করতে দিয়েছে ঠিক আছে আলফার ভ্যালুটা একটু ফলো করে দেখো আলফা ভ্যালু কত বলে দিয়েছে মাইনাস ওয়ান প্লাস আই রুট থ্রি বাই টু মনে আছে এটা কার ভ্যালু এটা হচ্ছে ওমেগার ভ্যালু ওকে তো আলফাকে আমরা ওমেগা দিয়ে রিপ্লেস করতে পারি তো ফার্স্টে এর হোল টু দি পাওয়ার ফোর ঠিক আছে বাইনোমিয়াল ইউজ করতে চাইছি না তো এটাকে একটু কায়দা করে লেখা যায় দেখো এই হোল টু দি পাওয়ার ফোরটাকে এখানে পাওয়ারে টু দিলাম এর ওপরে পাওয়ারে টু দিলাম অ্যাডজাস্ট করা যায় এবার ভেতরের পার্টটাকে না স্কোয়ার করে দিই ভেতরের পার্টটাকে স্কোয়ার করলে কী হবে ফোর দেবে ঠিক আছে প্লাস ফোর আলফা ওকে প্লাস আলফা স্কোয়ার দেবে এর কী আছে স্কোয়ার তো আলফা মানে কি ওমেগা রিপ্লেস করে দাও ফোর এটা হচ্ছে ফোর ওমেগা ঠিক আছে এটা আমার ওমেগা স্কোয়ার ওকে এর কত আছে টু পাওয়ারে ওকে তো এখান থেকে দেখো ফোরটা যদি আমি কমন নিই তো কী থাকছে ওয়ান প্লাস ওমেগা থাকছে প্লাস এখানে একটা ওমেগা স্কোয়ার থাকছে এর হোল টু দি পাওয়ার কত রইল আমার টু তো এইখানে এক দুটো ফর্মুলা আবার রিক্যাপ করে দিচ্ছি ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার কত হয় জিরো আর হচ্ছে ওমেগা কিউব হচ্ছে কত হয় ওয়ান হয় ওকে তো ওয়ান প্লাস ওমেগাকে হচ্ছে আমরা কী লিখতে পারি এই ওমেগা স্কোয়ারটা রাইট সাইডে গেলে মাইনাস ওমেগা স্কোয়ার তো এটা কী হবে ফোর অফ মাইনাস ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা স্কোয়ার ওকে এর হোল টু দি পাওয়ার কত থাকবে টু তো এটা দেখো মাইনাস ফোর ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা স্কোয়ার মানে এটা হচ্ছে মাইনাস থ্রি ওমেগা স্কোয়ারের স্কোয়ার ওকে তো এটা আমায় কী দেবে নাইন ওমেগা টু দি পাওয়ার ফোর দেবে আর ওমেগা টু দি পাওয়ার ফোরটাকে হচ্ছে কী লেখা যায় ওমেগা কিউব ইন্টু ওমেগা তাই তো তার মানে ওমেগা কিউব কত হয় ওয়ান তার মানে এটা কী রিটার্ন করছে নাইন ওমেগা রিটার্ন করছে ওকে এর ভ্যালুটাই তোমায় কত বলে দিয়েছে দেখো এ প্লাস বি আলফা আলফা মানেই তো ওমেগা না আর এটা লেফট এর ভ্যালু আমরা কত পেয়েছি এটা ঠিক আছে এর আগে একটা জিরো অ্যাড করে দিই এবার দুটোকে কম্পেয়ার করি দেখো এর ভ্যালু এখান থেকে কম্পেয়ার করে কত পাচ্ছি জিরো ঠিক আছে বি এর ভ্যালু কত কম্পেয়ার করে হচ্ছে পাচ্ছি নাইন ঠিক আছে তো আমার কী ফাইন্ড করতে বলেছি এ প্লাস বি তো এ প্লাস বি কত হবে জিরো প্লাস নাইন নাইন তো অপশান হচ্ছে কোনটা কারেক্ট দেখো অপশান সি কারেক্ট ওকে চলো নেক্সট প্রবলেমে যাওয়া যাক নেক্সট প্রবলেম দেখো কী বলে দিয়েছে জেড বি দ্য কমপ্লেক্স নাম্বার সাচ দ্যাট এই কন্ডিশনটাকে হচ্ছে স্যাটিসফাই করছে অ্যান্ড মড অফ জেড এত দেন ফাইন দ্য ভ্যালু অফ এত ওকে এটা ফাইন করতে হবে তো জেড কমপ্লেক্স নাম্বার তো জেডকে ধরে নিই ঠিক আছে এক্স প্লাস আয়োটা ওয়াই ধরে নিলাম ওকে তো ওই কন্ডিশনে দেখো কী বলে দিয়েছে জেড অফ মাইনাস আই জেড মাইনাস আই বাই জেড প্লাস টু আয়োটা এর হোল মডিউলাস ইকুয়ালস টু ওয়ান ওকে তো এখান থেকে আমরা লিখতে পারি মড অফ জেড ওয়ান বাই মড অফ জেড টু এটাকে কী লেখা যায় মড অফ জেড ওয়ান বাই মড অফ জেড টু লেখা যায় ওকে তো ওইটা লিখে দেন হচ্ছে ডিনোমিনেটারটাকে যেটা আছে সেটা রাইট সাইডে প্রোডাক্ট করে একবারে লিখছি ঠিক আছে তো এখান থেকে লেখা যাচ্ছে জেড মাইনাস আয়োটার মড ইকুয়ালস টু ওয়ানের সাথে এদিকে প্রোডাক্ট হয়ে গেল জেড প্লাস টু আয়োটার মড ওকে তো এবার কী করা যাক জেডটাকে আমরা কী ধরেছি ওটা দিয়ে রিপ্লেস করে দিই তো দেখো এক্স প্লাস আয়োটা ওয়াই এবার আয়োটাকে যদি হচ্ছে কমন নিয়ে নিই তার মানে কী থাকবে ওয়াই মাইনাস ওয়ান থাকবে ওকে আর এখানেও হচ্ছে সেম ব্যাপার জেড মানে হচ্ছে এক্স প্লাস এখান থেকে আয়োটা কমন নিয়ে নিচ্ছি তো এখানে হচ্ছে কে থাকবে ওয়াই প্লাস টু থাকবে ওকে এবার এর মড মানে রুট ওভার থাকবে রিয়েল পার্ট স্কোয়ার রিয়েল পার্ট কত এক্স স্কোয়ার প্লাস ইমাজিনারি পার্ট স্কোয়ার ওকে এদিকে কী থাকবে এদিকেও রুট থাকবে রিয়েল পার্ট স্কোয়ার প্লাস ইমাজিনারি পার্ট কত ওয়াই প্লাস টু এটা স্কোয়ার রইল ওকে তো এবার বোথ সাইডে স্কোয়ার যদি করে দিই
তাহলে এই রুটটা কী হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। তো আমার লেখার দরকার নেই, তার মানে আলটিমেটলি কী পেলাম আমরা, এক্স টু দি পাওয়ার টু প্লাস ওয়াই মাইনাস ওয়ান এর স্কোয়ার ইকুয়ালস টু এক্স টু দি পাওয়ার টু প্লাস ওয়াই প্লাস টু এর হোল স্কোয়ার। ওকে, তো এখান থেকে দেখো এক্স স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে যাবে, আর এটাকে যদি স্কোয়ার করে দিই তো এখান থেকে দেখো কত আসছে, ওয়াই স্কোয়ার মাইনাস টু ওয়াই প্লাস ওয়ান ইকুয়ালস টু ওয়াই স্কোয়ার প্লাস টু ওয়াই প্লাস, সরি এটা প্লাস হচ্ছে ফোর ওয়াই হবে অ্যান্ড প্লাস ফোর। ওকে, তো ওয়াই স্কোয়ার এখান থেকে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তাহলে ফোর ওয়াই। ওকে, ফোর ওয়াইটাকে যদি লেফট হ্যান্ড সাইডে আনি, মাইনাস টু ওয়াই মাইনাস ফোর ওয়াই, তো মাইনাস সিক্স ওয়াই আসছে, আর এদিকে ফোর ওয়ানটা ওদিকে যাবে, তো এদিকে ফোর মাইনাস ওয়ান থ্রি আসছে। তার মানে এখান থেকে দেখো ওয়াই এর হচ্ছে ভ্যালু কত পাচ্ছি, ওয়াই এর ভ্যালু থ্রি বাই মাইনাস সিক্স, তার মানে মাইনাস হাফ পাচ্ছি। ওকে, আমায় কী ফাইন্ড করতে বলেছে, এটা এই ফাইন্ড করতে গেলে আমার কী লাগবে, এক্সের ভ্যালু আমরা ওয়াই এর ভ্যালু পেয়ে গেলাম। ওকে, তো এক্সের ভ্যালুটা লাগবে আমার, ঠিক আছে। তো এক্সের ভ্যালু কোথা থেকে ফাইন্ড করা যায় দেখো, আরেকটা রিলেশন বলে দিয়েছে, কী বলে দিয়েছে, মড অফ জেড ইকুয়ালস টু আমার কী বলে দিয়েছে, ফাইভ বাই টু। ওকে, মড অফ জেড, একটু আগে জেডটাকে কী ধরেছিলাম, এক্স প্লাস আয়োটা ওয়াই, এর মডিউলাস ইকুয়ালস টু আমার কী বলে দিয়েছে, ফাইভ বাই টু। ওকে, এর মডিউলাস মানে রুট ওভার অফ কী হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার। ওকে, ইকুয়ালস টু ফাইভ বাই টু। এবার কী করি, বোথ সাইডে হচ্ছে স্কোয়ার করে দিই, বোথ সাইডে যদি স্কোয়ার করি তো কী পাচ্ছি, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু টোয়েন্টি ফাইভ বাই ফোর পাচ্ছি। তো একটু আগে দেখো আমরা ওয়াই এর ভ্যালু বার করেছি কত, মাইনাস ওয়ান বাই টু, এখানে পুট যদি করে দিই তার মানে ওয়াই স্কোয়ার কত আসবে, ওয়ান বাই ফোর। ওকে, তো এটা কত আসছে, প্লাস ওয়ান বাই ফোর ইকুয়ালস টু টোয়েন্টি ফাইভ বাই ফোর। ওকে, তো এক্স স্কোয়ারের দেখো ভ্যালু কী পাচ্ছি, টোয়েন্টি ফাইভ বাই ফোর মাইনাস ওয়ান বাই ফোর। ওকে, তার মানে দেখো টোয়েন্টি ফোর বাই ফোর পাচ্ছি, টোয়েন্টি ফোর বাই ফোর মানে হচ্ছে কত হচ্ছে, সিক্স, এক্স স্কোয়ারের ভ্যালু সিক্স পেলাম। ওকে, মানে এক্সের ভ্যালু কী হবে, প্লাস মাইনাস সিক্স, প্লাস মাইনাস রুট ওভার সিক্স, ঠিক আছে। তো আমায় কার ভ্যালু ফাইন্ড করতে হবে, এর ভ্যালু ফাইন্ড করতে হবে, দেখা যাক। তো মড অফ জেড, জেডের জায়গায় কী লিখবো, এক্স প্লাস আয়োটা ওয়াই প্লাস থ্রি আয়োটা আছে, এটার ভ্যালু হচ্ছে ফাইন্ড করতে হবে। তো এখান থেকে আয়োটা যদি কমন নিয়ে নিই তো কী থাকবে, ওয়াই প্লাস থ্রি, এ ওয়াই প্লাস থ্রি ইমাজিনারি পার্টটা। তো এখান থেকে দেখো এর মডিউলাস মানে রিয়েল পার্টের স্কোয়ার প্লাস ইমাজিনারি পার্টের স্কোয়ার। ওকে, তো এখান থেকে এক্স স্কোয়ার প্লাস এটাকে যদি হোল স্কোয়ার করে দিই কী আসবে, ওয়াই স্কোয়ার প্লাস সিক্স ওয়াই প্লাস নাইন। ওকে, এবার ভ্যালুগুলো হচ্ছে পুট করা যাক। তো ভ্যালুগুলো যদি পুট করি তো দেখবে এখানে কী আসছে, এক্স স্কোয়ার, ঠিক আছে। তো এক্স স্কোয়ারের ভ্যালু কত বার করেছিলাম, সিক্স, তো সিক্স। ওকে, ওয়াই স্কোয়ার মানে কত হয়, ওয়ান বাই ফোর, কারণ ওয়াই এর ভ্যালু বেরিয়েছিল মাইনাস হাফ, তো ওটাকে স্কোয়ার করলে পজিটিভে দেবে, ঠিক আছে। তো প্লাস সিক্স ইন্টু মাইনাস হাফ থাকবে, ওকে, আর প্লাস নাইন থাকবে। এই ক্যালকুলেশনটা আমি রাইট সাইডে করছি, এখানটায় করছি, তার মানে দেখো আলটিমেটলি কী থাকছে আমার, সিক্স প্লাস ওয়ান বাই ফোর। ওকে, টু এর সাথে হচ্ছে সিক্স কাটবে, তো এখানে কী থাকবে, প্লাস মাইনাসে মাইনাস থ্রি প্লাস নাইন থাকবে। তো এখানে ক্যালকুলেশন করো, সিক্স মাইনাস থ্রি, সিক্স মাইনাস থ্রি থ্রি, থ্রি এর সাথে হচ্ছে নাইন অ্যাড মানে হচ্ছে টুয়েলভ, টুয়েলভ প্লাস ওয়ান বাই ফোর থাকছে। ওকে, তাহলে এখানে যদি এলসিএম করি তো তলায় হচ্ছে ফোর থাকবে, আর এখানে হচ্ছে টুয়েলভ ইন্টু ফোর মানে ফর্টি এইট হয়ে যাবে, ফর্টি এইট প্লাস ওয়ান মানে ফর্টি নাইন, এর রুট ওভার আছে। ওকে, তার মানে কী থাকবে, এটা সেভেন বাই টু। ওকে, তো সেভেন বাই টু দেখো কোন অপশানে আছে, প্লাস মাইনাস থাকবে, বাট আমাদের প্লাসে অ্যান্সার দিয়েছে, তো মডিউলাস আছে তো নেগেটিভ হবে না, তো এটা সেভেন বাই টু, ঠিক আছে, সি অপশান কারেক্ট। চলো নেক্সট প্রবলেমে যাওয়া যাক। দেখো নেক্সট প্রবলেম কী বলে দিয়েছে, ইট ইফ এ গ্রেটার দেন জিরো অ্যান্ড হচ্ছে জেড ইকুয়ালস টু এটা, ওকে, হ্যাজ ম্যাগনিটিউড, এটার ম্যাগনিটিউড বলে দিয়েছে রুট ওভার টু বাই ফাইভ, দেন জেড বার ফাইন করতে হবে। ওকে, তো জেড বার ফাইন করতে গেলে আগে আমায় হচ্ছে জেড ফাইন করতে হবে, দেন জেড বারে যেতে পারবো। ওকে, তো দেখো কী তোমায় বলে দিয়েছে, জেড ইকুয়ালস টু ওয়ান প্লাস আয়োটার হোল স্কোয়ার, ওকে, এ মাইনাস আয়োটা। ওকে, এবার বোথ সাইডে যদি আমরা মড নিয়ে নিই না, কারণ আমায় কী বলে দিয়েছে, জেডের মডিউলাসের ম্যাগনিটিউড দিয়ে দিয়েছে, তো মড জেড আমায় কত বলে দিয়েছে দেখো, রুট ওভার টু বাই ফাইভ, আর এটা ওয়ান প্লাস আয়োটার স্কোয়ার, ঠিক আছে, ওয়ান প্লাস আয়োটার হোল স্কোয়ার করলে কী আসবে, ওয়ান প্লাস টু আয়োটা, ওকে, প্লাস আয়োটা স্কোয়ার, আয়োটা স্কোয়ার কত হয় মাইনাস ওয়ান, ওকে,
তো এখান থেকে ক্যান্সেল আউট হয়ে গেলে আমরা কি পাচ্ছি, অনলি টু আয়োটা। ওকে, তো এই পার্টে আমরা কি থাকবে, টু আয়োটা বাই এ মাইনাস আয়োটা, এর মডিউলাস বাই এর মডিউলাস। ওকে, এবার কি করছি, যেরকম আছে থাক, রুট ওভার হচ্ছে টু বাই ফাইভ ইকুয়ালস টু, এর হচ্ছে মডিউলাস, এর মডিউলাস মানে হচ্ছে টু আয়োটা, এটাকে কী লেখা যায়, জিরো প্লাস টু আয়োটা, ঠিক আছে। এর মডিউলাস যদি করি তাহলে হচ্ছে কী হবে, রিয়েল পার্টের স্কোয়ার, তো রিয়েল পার্ট কত, জিরো, তো হচ্ছে ইমাজিনারি পার্ট কত, টু, টু এর স্কোয়ার থাকবে, তার মানে এর হচ্ছে মডিউলাস ভ্যালু কত দেবে, টু দেবে, ঠিক আছে। আর এর পার্টটা যদি করি তো এর রুট ওভার অফ রিয়েল পার্ট কত, এ, তো এ স্কোয়ার, ইমাজিনারি পার্ট কত, মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ানের স্কোয়ার কী দেবে আমার, প্লাস ওয়ান দিয়ে দেবে। ওকে, তো এবার কী করছি, বোথ সাইডে হোল স্কোয়ার করে দিচ্ছি। ওকে, বোথ সাইডে হোল স্কোয়ার করলে এখান থেকে কী হবে, রুটটা ভ্যানিশ হয়ে যাবে, তো এখান থেকে কী পাবো, টু বাই ফাইভ পাবো। ওকে, আর এখানে যদি স্কোয়ার করি তো এখানে দেখো ফোর বাই কী পাবো, এ স্কোয়ার প্লাস ওয়ান। এবার ক্রস প্রোডাক্ট করে দিই, তো ক্রস প্রোডাক্ট যদি হচ্ছে করি তো এখানে দেখো টু এ টু এ স্কোয়ার প্লাস টু, ওকে, ইকুয়ালস টু ফাইভ ইন্টু ফোর মানে হচ্ছে টোয়েন্টি। ওকে, তো টুটাও দিকে গেলে কী হয়ে যাবে, সাবস্ট্রাক্ট হয়ে যাবে, তার মানে এইটিন পাবো। তো এখান থেকে দেখো এ স্কোয়ারের ভ্যালু পাচ্ছি নাইন, তার মানে এ কী হচ্ছে আমার, প্লাস মাইনাস থ্রি, কিন্তু দেখো একটা কন্ডিশন দিয়ে দিচ্ছে, এ গ্রেটার দেন জিরো, তার মানে এর আমার কী ভ্যালু নিতে হবে, অনলি থ্রি, ঠিক আছে, এ মাইনাস থ্রি হবে না। এবার আমায় কী ফাইন্ড করতে বলেছে, জেড বার ফাইন্ড করতে বলেছে, ঠিক আছে। চলো জেডটাকে এখন লেখা যা, তো জেডটা আমার কী দিয়েছিল দেখো, জেড ইকুয়ালস টু ওয়ান প্লাস আয়োটা স্কোয়ার, এর ভ্যালু পেয়ে গেছি, তো এর জায়গায় কত পুট করবো, থ্রি, তো তলায় কী আছে, থ্রি মাইনাস আয়োটা আছে, তো এটাকে হোল স্কোয়ার করে দেখিয়েছি একটু আগে, এটা কী আসছে আমার, টু আয়োটা দিচ্ছে বাই থ্রি মাইনাস আয়োটা আছে। ওকে, তো আমি কী করছি, এর থ্রি মাইনাস আয়োটার কনজুগেট দিয়ে ওপর আর নিচে মাল্টিপ্লাই করছি। ওকে, তো থ্রি প্লাস আয়োটা, আর এখানেও কী থাকছে, থ্রি প্লাস আয়োটা থাকছে। ওকে, তো তলায় দেখো কী থাকছে, তলায় যদি এ মাইনাস বি ইন্টু এ প্লাস বি ফর্মে পড়ছে, তো এ স্কোয়ার মানে হচ্ছে নাইন, থ্রি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে বি স্কোয়ার মানে আয়োটা স্কোয়ার, ঠিক আছে। আর ওপরে যদি প্রোডাক্ট করি তো দেখো টু আয়োটা ইন্টু থ্রি মানে সিক্স আয়োটা, ওকে, আর টু আয়োটা ইন্টু আয়োটা মানে টু আয়োটা স্কোয়ার, ওকে, প্লাস টু আয়োটা স্কোয়ার, আয়োটা স্কোয়ার কত হয় মাইনাস ওয়ান, তো এটা মাইনাস টু দেবে। ওকে, তো সিমিলার ওয়েতে দেখো মাইনাস টুটাকে আগে লিখছি, মাইনাস টু প্লাস সিক্স আয়োটা, ওকে, বাই নাইন মাইনাস আয়োটা স্কোয়ার কত হয় প্লাস ওয়ান হয়ে যায়, ঠিক আছে। তো এখান থেকে দেখো মাইনাস টু প্লাস সিক্স আয়োটা বাই কী পাচ্ছি আমি, টেন পাচ্ছি, তো এটাকে রিয়েল পার্টকে আলাদা ইমাজিনারি পার্টকে আলাদা করি, তো মাইনাস টু বাই কত থাকছে, টেন, আর প্লাস সিক্স আয়োটা বাই কত থাকছে আমার, টেন। ওকে, তো এটা দেখো মাইনাস ওয়ান বাই ফাইভ থাকছে, প্লাস এটা থ্রি আয়োটা বাই ফাইভ থাকছে। ওকে, তো আমায় কী বার করতে হবে, আমি জেড পেয়ে গেলাম। ওকে, তো জেড বার কী হয়, খালি আয়োটাটা মাইনাস আয়োটা দিয়ে রিপ্লেস হয়ে যায়, তার মানে কী পাবো, কী পাবো, মাইনাস ওয়ান বাই ফাইভ মাইনাস আয়োটা থ্রি বাই ফাইভ। তো দেখো কোন অপশানটা হচ্ছে কারেক্ট, হচ্ছে মাইনাস ওয়ান বাই ফাইভ মাইনাস আয়োটা থ্রি বাই ফাইভ, তো অপশান বি কারেক্ট। ওকে, চলো নেক্সট প্রবলেমে যাওয়া যাক। নেক্সট প্রবলেম বলে দিয়েছে জেড এন হচ্ছে ডাব্লু, আর হচ্ছে টু কমপ্লেক্স হচ্ছে নাম্বার। ওকে, সাজ দ্যাট মডিউলাস অফ জেড ইন্টু ডাব্লু কত, ওয়ান, অ্যান্ড আর্গুমেন্ট অফ জেড মাইনাস আর্গুমেন্ট অফ ডাব্লু কত বলে দিয়েছে, পাই বাই টু, দেন এখানে ভ্যালু ফাইন্ড করতে হবে। ওকে, তো ফার্স্ট জেড ইন্টু ডাব্লু এর মড কত বলে দিয়েছে, ওয়ান, তো এখান থেকে কী লেখা যায়, এটা মড অফ জেড ইন্টু মড অফ ডাব্লু কত বলে দিয়েছে, ওয়ান, তার মানে এখান থেকে আমরা কী লিখতে পারি, মড অফ জেড ইকুয়ালস টু ওয়ান বাই মড অফ ডাব্লু। ওকে, তো আমি লেট এই মড অফ জেড ভ্যালুটাকে আমি ধরে নিচ্ছি আর, ওকে, আর এর আর্গুমেন্টটাকে মানে আর্গুমেন্ট অফ জেডটাকে আমি ধরে নিচ্ছি থিটা। ওকে, তার মানে জেড কমপ্লেক্স নাম্বারকে কীভাবে লিখতে পারবো, কীভাবে লেখা যায়, মডিউলাস অফ জেড ইন্টু তারপর অয়েলার ফর্ম ই টু দি পাওয়ার আই থিটা, তাই তো, তো এটা কী ধরে নিচ্ছি আর, তো আর ই টু দি পাওয়ার আই থিটা মানে আয়োটা থিটা। ওকে, সিমিলারলি তো এখানে দেখো তাহলে এর ভ্যালু কত, আর, ওকে, তো আর ইকুয়ালস টু কী পাচ্ছি, মডিউলাস অফ ডাব্লু, ঠিক আছে, তো ডাব্লু মডিউলাস অফ ডাব্লুর ভ্যালু কত হবে, ওয়ান বাই আর, ওকে, ওয়ান বাই আর হলো,
এবার এই আর্গুমেন্ট অফ ডব্লুটাকেও আমি হচ্ছে ধরে নিচ্ছি, আর্গুমেন্ট অফ ডব্লু যেটা আছে এটাকে ফাই ধরে নিলাম। ওকে ওকে, তো এবার ডব্লু কমপ্লেক্স নাম্বারটাকে লেখা যাক। তো ডব্লু কমপ্লেক্স নাম্বারটা কী হবে, মড অফ ডব্লু অ্যান্ড ই টু দি পাওয়ার আয়োটা কী হবে, অ্যাঙ্গেলটা, আর্গুমেন্ট, আর্গুমেন্টটাকে কত ধরেছি, ফাই। ওকে, তো মডিউলাস অফ ডব্লু কত পেয়েছি, 1/r, তো 1/r পুট করলাম। ওকে, ই টু দি পাওয়ার, এখানে দেখো একটা রিলেশন বলে দিয়েছে, আর্গুমেন্ট অফ জেড, আর্গুমেন্ট অফ জেড মানে কত ছিল আমার, থিটা, মাইনাস আর্গুমেন্ট অফ ডব্লু, ডব্লুটাকে কত ধরেছি, ফাই। ওকে, এটা কত বলে দিয়েছে, পাই বাই টু। তাহলে এখান থেকে দেখো আমরা কী লিখতে পারি, ফাই ইকুয়ালস টু থিটা মাইনাস পাই বাই টু লেখা যায়। ওকে, তো ওটাই এখানে হচ্ছে রিপ্লেস করছি, তো আয়োটা ফাই এর জায়গায় কী লিখতে পারি আমরা, থিটা মাইনাস পাই বাই টু। ওকে, এবার অপশানগুলোতে চেক করো কী বলেছে, জেড বার ইন্টু ডব্লু, এটা আয়োটা, তো হচ্ছে জেড আমি এখান থেকে পেয়ে গেছি, জেড হচ্ছে এটা হচ্ছে, ডব্লু হচ্ছে এটা। ওকে, তো যদি জেড এটা হয় তাহলে জেড বার কত হবে, আর ইন্টু জেড বলে দিয়েছি তো ইকুয়ালস টু আর ই টু দি পাওয়ার আয়োটা থিটা, তো হচ্ছে জেড বার কত হবে, আইটা মাইনাস আই দিয়ে হচ্ছে রিপ্লেস হয়ে যায়, তো এটা মাইনাস চলে আসবে। তো ডব্লু হচ্ছে বলে দিয়েছে কত, এটা, তো ডব্লু বার হচ্ছে কত আসবে আমার, 1/r, ওকে, ইন্টু আয়োটাটা মাইনাস আয়োটা দিয়ে রিপ্লেস হয়ে যাবে, তো থিটা মাইনাস পাই বাই টু। ক্লিয়ার? এবার দেখো, এবার অপশান চেক করা যাক, এদের দুজনকে হচ্ছে প্রোডাক্ট করছি, তো অপশানে ফার্স্ট অপশানটা যদি নিই তো হচ্ছে জেড বার ইন্টু ডব্লু। ওকে, তো জেড বারের দেখো ভ্যালু কত পেলাম, আর ইন্টু ই টু দি পাওয়ার মাইনাস আয়োটা থিটা ইন্টু ডব্লু, ডব্লু এখান থেকে পেয়েছি দেখো 1/r ইন্টু ই টু দি পাওয়ার আয়োটা, আয়োটাটা যদি প্রোডাক্ট করে দিই তো আয়োটা থিটা মাইনাস আয়োটা পাই বাই টু। ওকে, তো আর আর ক্যান্সেল আউট হচ্ছে, এই দুটো হচ্ছে প্রোডাক্টে আছে, তো পাওয়ারটা কী হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, তো পাওয়ারটা যদি অ্যাড হয়ে যায় তো দেখো পাওয়ারে কী থাকছে, মাইনাস আয়োটা থিটা প্লাস আয়োটা থিটা, আর একটা আছে মাইনাস আয়োটা পাই বাই টু। ওকে, তো এখান থেকে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তো আলটিমেটলি আমরা পাচ্ছি ই টু দি পাওয়ার মাইনাস আয়োটা পাই বাই টু। ওকে, তো ই টু দি পাওয়ার মাইনাস আয়োটা পাই বাই টু মানে এটা হচ্ছে অয়লার ফর্মে যদি লিখি তো কস অফ মাইনাস পাই বাই টু, ঠিক আছে, প্লাস আয়োটা সাইন অফ মাইনাস পাই বাই টু, কারণ আর্গুমেন্টটা হচ্ছে মাইনাস 90 আছে, ঠিক আছে, তো কস 90 হচ্ছে, কস 90 কত দেয় আমার, 0, কস অফ মাইনাস থিটা কস থিটা হয়ে যাবে, আর এটা কত দিচ্ছে, মাইনাস আয়োটা দিচ্ছে, এর ভ্যালু মাইনাস আয়োটা, তো এখানে আয়োটা আছে তো এটা হবে না, ঠিক আছে। তো সেকেন্ড অপশান, আরেকটা অপশান এখানে চেক করছি, দেখো সিমিলার ওয়েতে আছে, জেড ইন্টু ডাব্লু এর বার। ওকে, তো জেড ইন্টু ডাব্লু এর বার যদি হচ্ছে করি, তো জেড কত ছিল আমার, আর ইন্টু ই টু দি পাওয়ার আই থিটা। ওকে, এটা দেখো ভ্যালু একটা পেয়েছি, কত এসছে, 1/r ইন্টু ই টু দি পাওয়ার মাইনাস আয়োটা থিটা মাইনাস পাই বাই টু। ওকে ওকে, তো আর ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তো এরা হচ্ছে পাওয়ার হচ্ছে প্রোডাক্টে আছে, তো পাওয়ারটা কী হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, তো এখানে তো আয়োটা থিটা রইল। ওকে, এটা প্রোডাক্ট করলে কী পাবো, মাইনাস আয়োটা থিটা, আর মাইনাস মাইনাস এটা কী করে দেবে, প্লাস আয়োটা ইন্টু পাই বাই টু করে দেবে, তো এখান থেকে দেখো আমরা কী পাচ্ছি, ই টু দি পাওয়ার পাই বাই টু পাচ্ছি, আয়োটা পাই বাই টু, তো এটাকে অয়লার ফর্মে হচ্ছে কী লেখা যায়, কস অফ পাই বাই টু প্লাস আই সাইন অফ পাই বাই টু। ওকে, তো কস অফ হচ্ছে পাই বাই টু কত হয়, 0, আর হচ্ছে সাইন অফ পাই বাই টু কত হয়, 1, তার মানে কী পাচ্ছি, আয়োটা, তো কোন অপশানটা হচ্ছে কারেক্ট, তো ডি অপশানটা আমাদের কারেক্ট। ওকে, চলো নেক্সট প্রবলেমে যাওয়া যাক, দেখো নেক্সট প্রবলেম কী বলে দিয়েছে, তো জেড ওয়ান অ্যান্ড জেড টু বি এনি হচ্ছে টু নন জিরো কমপ্লেক্স নাম্বার সাচ দ্যাট এটা ইকুয়ালস টু এটা বলে দিয়েছে। ওকে, মানে 3 ইন্টু মড অফ জেড ওয়ান ইকুয়ালস টু 4 ইন্টু মড অফ জেড টু, দেন ইফ জেড ইকুয়ালস টু এত, দেন কোন পার্ট কোনটা হচ্ছে ট্রু হবে, অপশানের মধ্যে দেখতে হবে। তো দেখো ফার্স্টে কী বলে দিয়েছে, 4 মড অফ জেড টু ইকুয়ালস টু আমার কী বলে দিয়েছে, 3 মড অফ জেড ওয়ান, তো এখান থেকে দেখো কী লেখা যায়, জেড ওয়ান মড অফ জেড ওয়ান বাই মড অফ জেড টু ইকুয়ালস টু 4/3 লেখা যায়। ওকে, তো আমার দেখো যে কমপ্লেক্স নাম্বারটা বার করতে হবে জেড, এটা এই দুটো কমপ্লেক্স নাম্বারের উপর ডিপেন্ড করছে, তো আগে এটাকে ফাইন্ড করে দিই। ওকে, তো দেখো জেড টু, জেড ওয়ান বাই জেড টু আছে, তার আগে কত প্রোডাক্ট আছে, 3/2, তো এই পার্টটাকে না
আমি 3/2 দিয়ে প্রোডাক্ট করছি বোথ সাইড তো কি থাকবে এটা থাকবে ইকুয়ালস টু 3/2 ইনটু 4/3 থাকবে তো 3 ক্যান্সেল আউট হয়ে যাবে 2 এর সাথে এটা কাটবে তো 2 তার মানে এই পার্টটার ভ্যালু কত পাচ্ছি আমরা 2 ওকে তো এটাও একটা কমপ্লেক্স নাম্বারকে ডিনোট করবে 3 হচ্ছে Z1/2 Z2 তো এটা যে কোনো একটা কমপ্লেক্স নাম্বারকে আমরা জানি হচ্ছে অ্যাম্পলিটিউড মাল্টিপ্লাস হচ্ছে ফর্ম ওকে তো কি যে কোনো কমপ্লেক্স নাম্বারকে এই ফর্মে লেখা যায় দেন হচ্ছে e^i θ থিটাটা কি আর্গুমেন্ট অফ দ্যাট কমপ্লেক্স নাম্বার তো এইটা কমপ্লেক্স নাম্বার এর মডিউলাস কত হবে 3z1/2z2 ইনটু e^i ইনটু আর্গুমেন্ট অফ দ্যাট কমপ্লেক্স নাম্বার এই হচ্ছে কমপ্লেক্স নাম্বারের আর্গুমেন্টটাকে আমি থিটা ধরে নিচ্ছি তো আর এর ভ্যালুটা দেখো একটু আগে বার করলাম কত পেলো 2 ওকে এর ভ্যালু 2 পেয়েছি তো এখানে 2 দিয়ে সাবস্টিটিউট করে দিলাম ওকে তার মানে এই কমপ্লেক্স নাম্বারকে এই ফর্মে লেখা গেল সিমিলারলি আরেকটা দেখো কমপ্লেক্স নাম্বার কি বলে দিয়েছে 2z2 ওকে /3z1 ওকে এটাকে লিখতে হবে তার মানে এর মডিউলাস আগে আমায় ফাইন্ড করতে হবে তো এর মডিউলাস কোথা থেকে ফাইন্ড করবো এখান থেকে এটাকে যদি রেসিপ্রোকাল করে দিই তো রেসিপ্রোকাল করলে কী পাবো Z2/Z1 এটা মানে কত আসবে 3/4 ওকে Z2 সাথে কত প্রোডাক্ট আছে 2 তো এটা হচ্ছে 2/3 দিয়ে হচ্ছে প্রোডাক্ট করলাম ঠিক আছে বোথ সাইডে 2/3 দিয়ে হচ্ছে প্রোডাক্ট করলে দেখো লেফট সাইডটা হচ্ছে কী আসছে মড অফ এটাকে এন্টার করে দিলাম ভেতরে 2Z2/3Z1 ওকে ইকুয়ালস টু এখানে 3 ক্যান্সেল আউট হচ্ছে 2 এর সাথে কাটছে তার মানে 1/2 থাকছে তো এই পার্টটাকে কী লেখা যায় 2Z2/3Z1 ইন্টু e^i ইন্টু এই কমপ্লেক্স নাম্বারের কি আর্গুমেন্টটা ওকে এখানে দেখো Z2/Z1 আছে তো এর আর্গুমেন্ট কী ধরেছি থিটা তো এখানে Z1/Z2 আছে এর আর্গুমেন্ট কী ধরেছি থিটা তো এখানে Z2/Z1 আছে এর আর্গুমেন্টটা কী হবে মাইনাস থিটা হয়ে যাবে ওকে তো এই পার্টটার দেখো মডিউলাসের ভ্যালু কত ফাইন্ড করলাম 1/2 তো 1/2 এটা কী হবে e^-i θ ওকে তো আমায় দেখো জেড একটা কমপ্লেক্স নাম্বার বলেছে যেটা এই দুটো কমপ্লেক্স নাম্বারের সাম তো লেখা যাক এই কমপ্লেক্স নাম্বারটাকে কী লেখা যায় 2 ইন্টু e^i θ ওকে আর এই কমপ্লেক্স নাম্বারকে আমরা কী সিম্পলিফাই করে পেলাম 1/2 e^-i θ ওকে তো অয়েলার ফর্মে যদি লিখি তো e^i θ এটাকে কী লেখা যায় cos θ + isin θ ওকে +½ e^-i θ এটাকে কী লেখা যায় cos θ - isin θ ওকে এবার এদেরকে যদি হচ্ছে ক্যালকুলেশন করি দেখো এখানে 2 cos θ এখানে ½ cos θ অ্যাড হচ্ছে তার মানে এটা কত দেবে 5/2 cos θ দেবে ওকে ওকে আর এখানে দেখো 2 iota sin θ -½ iota sin θ যদি এটা ক্যালকুলেশন করি এটা দেবে 3/2 iota sin θ তো দেখো এটা হচ্ছে রিয়েল পার্ট এই আয়োটাটা বাদ দিয়ে বাকিটা হচ্ছে 3/2 sin θ আমার হচ্ছে ইমাজিনারি পার্ট তো দেন কী বলেছে রিয়েল পার্ট অফ জেড কত 0 না দেখো 0 হচ্ছে না রিয়েল পার্ট অফ জেড কত হচ্ছে 5/2 cos θ তো এটা হবে না আর ইমাজিনারি পার্ট অফ জেড কত বলেছে 0 না ইমাজিনারি পার্ট অফ জেড কত আসছে আমার 3/2 sin θ তো এটাও হবে না তো আমায় মড জেড ফাইন্ড করতে হবে ঠিক আছে মড জেডটা নেক্সট পেজে করছি দেখো মডিউলাস অফ জেড ফাইন্ড করতে হবে ওকে তো মডিউলাস অফ জেড কী হয় রিয়েল পার্ট স্কোয়ার প্লাস ইমাজিনারি পার্ট স্কোয়ার তাই তো রিয়েল পার্ট হচ্ছে কত আছে দেখো 5/2 cos θ ওকে তার মানে 5/2 cos θ কী হবে আমার হোল স্কোয়ার হবে আর ইমাজিনারি পার্ট দেখো কত আছে 3/2 sin θ ওকে তো এটা হচ্ছে 3/2 কী হবে sin θ হোল স্কোয়ার হবে স্কোয়ারটাকে যদি হচ্ছে করে দিই তো এখানে দেখো কত আছে 25/4 ওকে cos²θ ওকে আর এখানে দেখো কী আসছে এটা 9/4 sin²θ আসছে ওকে তো অপশানগুলো একটু ভালো করে দেখো তোমার হচ্ছে এখানে ইকুয়ালিটি আছে তো ইকুয়ালিটি তো হবে না কারণ হচ্ছে এখানে যদি সেম মানে 9/4ই থাকতো এখানে সাপোজ তো কমন গেলে একটা ইকুয়াল ভ্যালু আসতো কিন্তু এখানে পুরো ক্যান্সেল আউট করে দিচ্ছে ওরকম তো নেই তো ওই অপশান তো হবে না তো অপশান হচ্ছে সিটাই আমার হচ্ছে কারেক্ট হবে ওকে তো অপশান হচ্ছে বিটাই কারেক্ট হবে কিন্তু অপশান বিটা আমরা চেক করে দেখা যাক কী আসছে
তো এইখানে দেখো 25 বাই হচ্ছে 4 আছে তো ওকে এটাকে একটু আমরা কি লিখতে পারি 9 বাই 4 অবভিয়াসলি 9 বাই 4 এর থেকে 25 বাই 4 হচ্ছে বেশি তো এটাকে লিখছি 25 বাই 4 কস স্কয়ার থিটাকে কি লিখছি 9 বাই 4 কস স্কয়ার থিটা ওকে প্লাস 16 বাই 4 কস স্কয়ার থিটা লেখা যায় দেখো দুটোকে অ্যাড করলেই কত পাবো 9 প্লাস 16 25 আর এলসিএম হচ্ছে 4 ওকে আর এটাকে 9 বাই 4 কী লেখা যাচ্ছে সাইন স্কোয়ার থিটা লেখা যাচ্ছে ওকে তো এইটা আর এইটা থেকে 9 বাই 4 যদি কমন নিই তো কী থাকবে কস স্কোয়ার থিটা প্লাস সাইন স্কোয়ার থিটা তো ওটা কত দেবে 1 দেবে তো এখানে ভ্যালু কত পাবো 9 বাই 4 প্লাস কী থাকবে 16 বাই 4 16 বাই 4 মানে হচ্ছে কত 4 ওকে 4 কস স্কোয়ার থিটা থাকবে ওকে তো এবার যদি আমরা ম্যাক্সিমাম ভ্যালুয়ের ফাইন করি ঠিক আছে ম্যাক্সিমাম অফ মডুলাস অফ জেড ওকে তো কস স্কোয়ার থিটার ম্যাক্সিমাম ভ্যালু কত কস থিটা কার কার মধ্যে লাই করে এর ভ্যালু কস থিটার ভ্যালু মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে হচ্ছে লাই করে ঠিক আছে তো কস স্কোয়ার থিটার ভ্যালু কার কার মধ্যে লাই করে জিরো থেকে ওয়ানের মধ্যে লাই করে ওকে তো এর ম্যাক্সিমাম যেহেতু ভ্যালু বার করছি তো আমায় কী করতে হবে কস স্কোয়ার থিটার ম্যাক্সিমাম ভ্যালু পুট করতে হবে তো ম্যাক্সিমাম ভ্যালু কত কস স্কোয়ার থিটার ওয়ান ওকে তো এবার যদি এলসিএম হচ্ছে করে দিই তো দেখো কী পাচ্ছি ওপরে 25 পাচ্ছি বাই 4 পাচ্ছি ওকে তার মানে এটাই যদি করি তো এটা কী আসছে 5 বাই 2 মানে মড অফ হচ্ছে জেডের ম্যাক্সিমাম ভ্যালু কত আসছে 5 বাই 2 তো দেখো অপশান হচ্ছে বি কারেক্ট ঠিক আছে ওকে চলো নেক্সট প্রবলেমে যাই ওকে নেক্সট প্রবলেম দেখো কী বলে দিয়েছে জেড বি আর কমপ্লেক্স নাম্বার সাস দ্যাট এই কন্ডিশনটা বলে দিয়েছে হোয়ার হচ্ছে আয়োটা কী বলে দিয়েছে রুট ওভার অফ মাইনাস ওয়ান ওকে দেন মড জেড আমায় ফাইন করতে বলেছে ওকে তো আমরা জেডটা কমপ্লেক্স নাম্বার তো জেডটাকে ধরে নিতে পারি এক্স প্লাস আয়োটা ওয়াই ওকে তার কী বলে দিয়েছে মড অফ জেড প্লাস জেড ইকুয়ালস টু থ্রি প্লাস আয়োটা ওকে তো এবার দেখো মড অফ জেড কী হবে জেডকে কী দিয়ে রিপ্লেস করবো এক্স প্লাস আয়োটা ওয়াই দিয়ে রিপ্লেস করবো ওকে প্লাস জেড মানে এক্স প্লাস আয়োটা ওয়াই ইকুয়ালস টু থ্রি প্লাস আয়োটা ওকে এই পার্টের মডিউলাস কী হবে রুট ওভার অফ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার হয়ে যাবে ওকে প্লাস এক্স এই পার্টটা মানে হচ্ছে রিয়েল পার্ট হয়ে গেল ওকে প্লাস আয়োটা ওয়াই এটা হচ্ছে ইমাজিনারি পার্ট এদিকে কী আছে থ্রি প্লাস আয়োটা তো দুটো কমপ্লেক্স নাম্বারের ইকুয়ালিটি এসে গেল তো ইকুয়াল হচ্ছে কখন হবে যখন রিয়েল পার্টের সাথে রিয়েল পার্ট ইকুয়াল হবে ইমাজিনারি পার্টের সাথে ইমাজিনারি পার্ট ইকুয়াল হবে তো বোথ সাইডে ইমাজিনারি পার্টটা ইকুয়াল করি তো দেখো লেফট হ্যান্ড সাইডে ইমাজিনারি পার্ট কত ওয়াই রাইট হ্যান্ড সাইডে কত আয়োটা শুধু আছে মানে আয়োটা ইন্টু ওয়ান আছে তার মানে ওয়াইয়ের ভ্যালু এখান থেকে কত পেলাম ওয়ান ঠিক আছে এবার রিয়েল পার্টকে ইকুয়াল করে দেখা যাক রিয়েল পার্ট কী আছে আমার রুট ওভার অফ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার প্লাস এক্স আছে ওকে আর রাইট সাইডে রিয়েল পার্ট কত আছে থ্রি তো এই দুটো ইকুয়াল হবে এবার আমি কী করছি এক্সটাকে না ওই সাইডে নিয়ে যাচ্ছি এক্সটাকে রাইট সাইডে নিয়ে এলে এদিকে কী হবে মাইনাস এক্স অ্যান হচ্ছে হোল স্কোয়ার করে দিচ্ছি বোথ সাইড ওকে যদি হোল স্কোয়ার করি তো এখানে স্কোয়ার করলে কি রুটটা ভ্যানিস হয়ে যাবে তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার থাকবে আর এই সাইডে যদি হচ্ছে স্কোয়ার করি তো কী আসবে এটা নাইন মাইনাস সিক্স এক্স প্লাস কী আসবে এক্স স্কোয়ার তো এক্স স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে এবার ওয়াই এর ভ্যালু জানি কত ওয়ান তো ওয়াই স্কোয়ারের জায়গায় কত হবে ওয়ান পুট করে দিই তো ওয়ান মাইনাস ওয়ান ইকুয়ালস টু নাইন মাইনাস সিক্স এক্স ওকে তার মানে সিক্স এক্স ইকুয়ালস টু কী হবে নাইন মাইনাস ওয়ান হবে তার মানে এইট ওকে তার মানে এক্সের ভ্যালু আমরা হচ্ছে কী পাচ্ছি ফোর এইট বাই সিক্স তার মানে হচ্ছে ফোর বাই থ্রি ওকে তার মানে হচ্ছে জেড কমপ্লেক্স নাম্বারটা কী এলো এক্স ধরেছিলাম মানে ফোর বাই থ্রি প্লাস আয়োটা ইন্টু ওয়াই ওয়াইয়ের ভ্যালু কত এসছে ওয়ান ওকে তো এর মডিউলাস ফাইন করতে বলেছে তো মডিউলাস অফ জেড ওকে মডিউলাস ফাইন করতে বলেছে তো রুট ওভার অফ কী হবে রিয়েল পার্ট স্কোয়ার মানে ফোর বাই থ্রি এ স্কোয়ার প্লাস ওয়ান এ স্কোয়ার ওকে তো এখান থেকে দেখো কী আসছে ফোর বাই থ্রি এ স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন বাই নাইন আসবে ওকে প্লাস ওয়ান তার মানে এখান থেকে দেখো ওপরে এলসিএম যদি করে নাও 25 আসবে তলায় 9 আসবে ওকে তো এখান থেকে কত পাবো 5 বাই 3 পাবো ওকে তো কোন অপশান কারেক্ট দেখো অপশান বি কারেক্ট ওকে চলো নেক্সট প্রবলেমে যাই নেক্সট প্রবলেম বলে দিয়েছি ইফ জেড মাইনাস আলফা বাই জেড প্লাস আলফা যেখানে আলফা কী একটা রিয়েল নাম্বার এই ভ্যালুটা হচ্ছে পিওরলি ইমাজিনারি একটা নাম্বারকে দিচ্ছে অ্যান্ড মড অফ জেড আমায় কত বলে দিয়েছে টু দেন দ্য ভ্যালু অফ আলফা আমায় ফাইন্ড করতে হবে ওকে তো জেডটা হচ্ছে কি অবভিয়াসলি কমপ্লেক্স নাম্বার তো এটাকে কী ধরে নিচ্ছি এক্স প্লাস আয়োটা ওয়াই ধরে নিলাম ওকে তো এক্স প্লাস আয়োটা আবার কী বলে দিচ্ছে মড অফ জেড তো মড অফ জেড আমার কী হবে মড অফ এক্স প্লাস আয়োটা ওয়াই
तो এখানে কি থাকবে এটা x স্কয়ার প্লাস y স্কয়ার থাকবে তো মড অফ z দেখো কত বলে দিয়েছে 2 ওকে তার মানে যদি বোথ সাইডে হোল স্কয়ার করে দিই তো এখান থেকে লিখতে পারি x স্কয়ার প্লাস y স্কয়ার এর ভ্যালু কত দেবে আমার 4 দেবে ওকে ওকে চলো এবার এই পার্টটাকে একটু সিম্পলিফাই করা যাক 1z মাইনাস আলফা বাই z প্লাস আলফা ওকে তো z মানে এখানে কি থাকছে x প্লাস আয়োটা y মাইনাস আলফা ওকে বাই x প্লাস আয়োটা y প্লাস আলফা ওকে তো এখানে রিয়েল পার্টকে আলাদা করে লিখি তো দেখো x মাইনাস আলফা আলফাটা হচ্ছে রিয়েল তার জন্য এটা আমায় কি দেবে রিয়েল পার্টই দেবে আর এটা আয়োটা y ইমাজিনারি পার্ট আর তলায় কি থাকবে x প্লাস আলফা প্লাস আয়োটা y থাকবে এবার আমরা কি করছি এটাকে যেহেতু ইমাজিনারি নাম পিওরলি ইমাজিনারি বলেছে তার মানে এর রিয়েল পার্টটা কি হবে জিরো হবে ওকে তো রিয়েল পার্টটা ফাইন্ড করতে গেলে আমায় কি করতে হবে এই তলায় যে টার্মটা আছে ডিনোমিনেটরে যে টার্মটা আছে এটার কনজুগেট দিয়ে ওপর নিচে প্রোডাক্ট করতে হবে তো প্রোডাক্ট করা যাক তো x প্লাস আলফা মাইনাস আয়োটা y দিয়ে আমি কি করছি ওপরে আর নিচে হচ্ছে প্রোডাক্ট করে দিচ্ছি ওকে মাইনাস আয়োটা y এটা দিয়ে যদি হচ্ছে প্রোডাক্ট করি তো দেখো তলার পার্টটা দেখো এস এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি তো কী হবে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হবে বি স্কোয়ার কত মাইনাস আই ওয়াই এর স্কোয়ার ওকে আর ওপরের পার্টটাকে দেখো ওপরের পার্টটা যদি প্রোডাক্ট করি এটা ইন্টু এটা কী আসবে এক্স প্লাস আলফা ইন্টু এক্স মাইনাস আলফা ওকে এলো এটার সাথে এবার এটা যদি হচ্ছে প্রোডাক্ট করি কী আসবে মাইনাস আয়োটা ওয়াই ইন্টু এক্স মাইনাস আলফা ওকে আবার এটার সাথে এটা যদি প্রোডাক্ট করি তো এখানে দেখো কী আসছে প্লাস আয়োটা ইন্টু এক্স প্লাস আলফা ইন্টু ওয়াই ওকে আর এটার সাথে এটা প্রোডাক্ট করলে কী আসবে আয়োটা ইন্টু আয়োটা কী দেয় আয়োটা স্কোয়ার তো প্লাস মাইনাসে মাইনাস মাইনাস আয়োটা স্কোয়ার মানে হচ্ছে 1 তো এটা দেবে আমার প্লাস ওয়াই স্কোয়ার ওকে তো এই পার্টটাকে দেখো আর টু সিম্পলিফাই করা যায় এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি এটা কী দেবে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার ঠিক আছে মানে আলফা স্কোয়ার প্লাস একটা দেখো ওয়াই স্কোয়ার আছে তো এই পার্টটা আমায় একটা রিয়েল ভ্যালু দিচ্ছে এবার এই দুটো যে টার্ম আছে এখান থেকে আয়োটাটা কমন নিয়ে নিই আয়োটাটা যদি কমন নিয়ে নিই আর এখান থেকে যদি প্রোডাক্টটা করে দিই দেখো কী পাচ্ছি এক্স ওয়াই এক্স ইন্টু ওয়াই প্লাস আলফা ওয়াই ওকে আর এখান থেকে যেহেতু কমন নিয়েছি তো দেখো এখানে যদি প্রোডাক্টটা করে দিই তো ওয়াই ইন্টু এক্স হচ্ছে কত এখন মাইনাস আছে তো মাইনাস এক্স ওয়াই হবে আর একটা দেখো মাইনাস মাইনাসে প্লাস ওয়াই আলফা থাকছে ওকে তো এখানে এক্স ওয়াই এখান থেকে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে আর তলার পজিশানে দেখো কী থাকছে তলার পজিশানে এক্স প্লাস আলফায়ের হোল স্কোয়ার এটাকে যদি স্কোয়ার করো তো মাইনাস আয়োটা স্কোয়ার আসবে তার মানে প্লাস মাইনাস আয়োটা স্কোয়ার কত হয়ে যায় প্লাস 1 তো এটা শুধু ওয়াই স্কোয়ারই হচ্ছে রিটার্ন করবে তো আমরা দেখো এই পার্টটাকে সিম্পলিফাই করে কী লিখতে পারলাম এটা এবার এইখানে দেখো এটা এই নাম্বারটা কী বলে দিয়েছে পিওরলি ইমাজিনারি নাম্বার তার মানে রিয়েল পার্টটা কত হবে জিরো রিয়েল পার্টটা কে দেবে এটা বাই এটা এটা কত হতে হবে জিরো হতে হবে তো দেখো তার মানে এক্স স্কোয়ার মাইনাস আলফা স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার বাই এক্স প্লাস আলফায়ের হোল স্কোয়ার ওকে প্লাস ওয়াই স্কোয়ার এই পার্টটা আমার কী হতে হবে জিরো কারণ এই কমপ্লেক্স নাম্বারের রিয়েল পার্টটা এটা বাই এটা করলেই পাবো ওকে তো এটা রাইট সাইডে যদি প্রোডাক্ট হয়ে যায় তার মানে কী থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস আলফা স্কোয়ার কী থাকবে আমার জিরোর ইকুয়াল হবে ওকে তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের দেখো ভ্যালু আমরা আগে থেকে ফাইন্ড করে নিয়েছি কোথা থেকে মড অফ জেড টু দিয়েছিলো তো ওখান থেকে এটা ভ্যালু 4 মানে 4 ইকুয়ালস টু আলফা স্কোয়ার তো আলফা হচ্ছে আমার কী হবে আলফা ইকুয়ালস টু প্লাস মাইনাস 2 তো দেখো অপশানে 2 আছে অনলি তো অপশানে এ কারেক্ট ওকে চলো নেক্সট প্রবলেমে যাওয়া যাক লেট জেড ওয়ান অ্যান্ড জেড টু বি দ্য টু কমপ্লেক্স নাম্বার স্যাটিসফাইং মড অফ জেড ওয়ান কত বলে দিয়েছে 9 অ্যান্ড কী বলে দিয়েছে মড অফ জেড টু মাইনাস 3 মাইনাস 4 আয়োটা ইকুয়ালস টু 4 দেন দ্য মিনিমাম ভ্যালু অফ এটা মড অফ জেড ওয়ান মাইনাস জেড টু ফাইন করতে হবে ওকে তো এটা করতে গেলে আমার একটা একটু গ্রাফিক্যাল হচ্ছে অ্যাপ্রোচটা দেখো কী করা যায় গ্রাফিক্যাল অ্যাপ্রোচে মানে একটা কনসেপ্ট জানতে হবে সেটা হচ্ছে মড অফ জেড ওয়ান অর জেড মাইনাস জেড জিরো ওকে ইকুয়ালস টু আর এই রিলেশনটা পড়েছো এটা কী করে একটা সার্কেলকে হচ্ছে রিপ্রেজেন্ট করে এটা সার্কেলের ইকুয়েশন কমপ্লেক্স ফর্মে ঠিক আছে এখানে জেড জিরোটা হচ্ছে কি এটা হচ্ছে আমার সার্কেলের সেন্টার ওকে সার্কেলের সেন্টারে কোয়ার্ডিনেটটা আমার হচ্ছে
जेड जिरो और आठटा कि आठटा हे रेडियस ठीक है वही सार्केलटार हे कि रेडियस तो देखो मड अफ कि दिए जेड वन इक्वल्स टू हमार नाइन तो ये जो सजिए लिखी तो ये कि लेखा जाए जेड वन माइनस जिरो प्लस जिरो आयोटा ओके इक्वल्स टू नाइन लिखते ही पड़ी मैं ये पार्टा तो जिरो दिखे तो सार्केलर सेंटर कोथाय जिरो जिरोते ठीक है एखे हमें आर्गन प्लेन अलरेडी हम ड्र कर रेखे दीची तो पॉइंट कत जिरो ओरिजिन ठीक है एर कोऑर्डिनेट कत हमार जिरो जिरो ओके एर कोऑर्डिनेट कत हमार जिरो जिरो एखान थेके ये सार्केलटा हे ड्र हो एटार रेडियस कत हो नाइन एटा हे गिवेन आज एटा के कि रिप्रेजेंट कर मड अफ जेड वन दिए रिप्रेजेंट होके तो नेक्स्ट जी आरेकटा देखो सार्केल हे प्रोवाइड कर देखो ये रिलेशन जेड टू माइनस थ्री माइनस फोर आयोटा इक्वल्स टू कत बोले दिए फोर बोले दिए ठीक है तो ये देखो जेड टू एखान जो माइनस साइन कमन नहीं तो ये कि लिखा जाए थ्री प्लस फोर आयोटा ओके इक्वल्स टू हमार फोर तर मैं सार्केल सेंटर कथाय कोअर्डिनेट कत थ्री कमा फोर ओके और ये रेडियस कत फोर तो देखो ये एक सार्केल हम ड्र कर रेखे एर काइंड अफ एर सेंटर एखे लाइक होर कोअर्डिनेट कत थ्री कमा फोर ओके थ्री कमा फोर और एर हे रेडियस रेडियस हमार फोर यूनिट ओके तो एबार कि मड अफ जेड वन माइनस जेड टू मड अफ जेड वन माइनस जेड टू ये कि डिटारमाइन कर जेड वन कमप्लेक्स नम्बर और हे जेड टू कमप्लेक्स नम्बर मध्य डिस्टेंसटा के डिनोट कर तो देखो ये दुटो कमप्लेक्स नम्बर कि हे ये जेड वन छो और ये जेड टू एर मिनिमाम भैल्यू फाइन करते बोले ठीक है ये दुटो सार्केल की करछे एक पॉइंटे काट करछे काट पॉइंट एखाने और एखाने काट पॉइंट ओके तो ये दुटो पॉइंटे भैल्यू कि हो जाए जेड वन और जेड टू कि हो जाए इक्वल हो जाए तो एर मिनिमाम भैल्यू कत है एर मिनिमाम भैल्यू जदि फाइन करते जाए तो मिनिमाम अफ जेड वन माइनस जेड टू मिनिमाम भैल्यू कौन है एटार जो ये दुटो इक्वल हो जाए तो इक्वल हो गए हे जेड वन जगह जेड टू जगह जेड वन लिखते परि तर मैंने एर भैल्यू कत आरो तो अपशन देखो हे कौन कारेक्ट ए कारेक्ट ओके तो अपशन ए कारेक्ट हमारे ओके तो आज के यत दूर पर्त ही रही भलोक पढ़ाशुना करते थको टाटा नेक्स्ट भिडियोते देखा हे ओके okay?